ভবের কান্ডারি, কোথায় যে তার বাড়ি। মনের মাঝে পাবি রে তার ঠিকানা খুঁজে, অন্তরে দেখ চুক্তি বুঝে দাঁড়িয়ে বংশীধারী। অন্তরে দেখ চুক্তি বুঝে দাঁড়িয়ে বংশীধারী। সাধন ভজন করো যাই, মানুষের বড় নাই। আল্লাহ কৃষ্ণ বৌদ্ধ খ্রিস্ট এক তারাতে স্থির। শুনিয়ে গেলেন গানে গানে চরণ ভক্ত কবির। শুনিয়ে গেলেন গানে গানে চরণ ভক্ত কবির। অপূর্ব, অপূর্ব, কোনো শিল্পীর নিপুণ হাতে আঁকা ছবি যেন। মাঝি ভাই, আচ্ছা দূরে ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওটার নাম কি? ওই গাঁখানার কথা কইছেন কর্তা? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই গ্রামটা। ওই গ্রামটার নাম বৃত্তিহুদা। বৃত্তিহুদা, বৃত্তিহুদা, বাহ, ভারী সুন্দর নাম তো। পশ্চিম দিকের গ্রামখানার নাম আরো সুন্দর কর্তা, দোগাছিয়া। দোগাছিয়া? ওই যে ঘাটখানা দেখছেন কর্তা, ওইটা সুখ সাগরের ঘাট। সুখ সাগর, হা, কি সুন্দর নাম, সুখ। যিনি নামটা রেখেছিলেন তিনি নিশ্চয়ই কবি ছিলেন। সুখ সাগর, বাহ। আচ্ছা মাঝি ভাই, হ্যাঁ, তুমি এত সব জানলে কি করে? কি যে বলেন কর্তা, পদ্মা থেকে ভাগীরথী যাওয়ার এই একটাই পথ। আচ্ছা, ফি বছর 4-5 বার যাওয়া আশা করি এই জলঙ্গির উপর? এই জলঙ্গির ওপর দিয়ে। তাহলে তো তোমার এই পথের সবকিছুই নখদর্পণে। হ্যাঁ, তা যা বলেছেন কর্তা। বেশ বেশ বেশ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবিনে রে প্রেম রত্ন ধন, পাবিনে রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। খোঁজ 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 খোঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। খোঁজ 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 খোঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। আচ্ছা মাঝি ভাই, ওই গানটা যে গাইছে ওই বাউলের নাম কি? ওর নাম কুবির বাউল কর্তা। ওকে ভালোবাসা কুবির গুসাই করে। দেখতে যেমন সুন্দর, গলাখানা আরো সুন্দর। গান শুনলি বুকটা একেবারে জুড়াইয়া যায়। ড্যাং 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 ডাঙায় ডিঙে
ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় বল সে কোন জন? কুবির বলে শুন শুন শুন, কুবির বলে শুন শুন শুন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে, পাবিনে রে প্রেম রত্ন ধন, পাবিনে রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে আমার মন। ঠিক বলেছ মাঝি ভাই। আহ, কি কণ্ঠস্বর, কি উদাত্ত গলা! ওর গান আমায় পাগল করে দিয়েছে মাঝি ভাই। মাঝি ভাই, একটু নৌকাখান পারে ভিড়াও না, আমি একটু কবির গোসাইয়ের গান শুনি প্রাণ ভরে। অমনে সামনে ঠাঁই দেবেন না কর্তা। কবির গুসাইয়ের গানে জাদু আছে। কবির গুসাইয়ের গান শুনতে গেলে আজকে আর কলকাতায় পৌঁছাতে পারবেন না। এখন চলেন, ফেরার পথে শুনবেন। চরণ ভক্ত কুবির, ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় বল সে কোন জন? কুবির বলে শুন শুন শুন, কুবির বলে শুন শুন শুন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব ডুব ডুব। দীনদয়াল তোমার মঙ্গল করুন কুবির। তা সাত সকালে একতারা নিয়ে বেরিয়ে পড়েছো, কোথাও যাবে বুঝি? কোথায় যাব গুরুদেব? আপনার শ্রীচরণ ছেড়ে কোথাও যেতে মন চায় না। কাশীও নয়, মক্কাও নয়, আপনার শ্রীচরণই যে আমার শ্রেষ্ঠ পুণ্যভূমি। কই গো, শুনছো? একবার এদিকে এসো না। তোমার ছেলে কি বলছে শোনো। আমায় ছেড়ে কোথাও যেতে নাকি ওর মন চায় না। দীর্ঘায়ু হও বাবা, তুমি ধর্মের সার কথাই বলেছ। সব তীর্থ দর্শন করলে যে পূর্ণ হয়, গুরুর চরণ ধুলি মাথায় নিলে সেই পুণ্যই হয়। তোমার মতো শিষ্য কজন গুরু পায় কবির? আমার পর এই সাহেবধনী সম্প্রদায়ের ভার তো তোমাকেই বইতে হবে। একই কথা বলছি গুরুদেব, এত বড় ভার কি আমি বইতে পারবো? সে ভাবনা তোমার নয় কবির, যার ভাবনা সেই দীনদয়াল, তিনিই সব ঠিক করে রেখেছেন। নইলে তোমার জন্মভিটে মধুপুর ছেড়ে তুমি এই বৃত্তিহুদায় কেন এলে বলো? তিনিই তোমাকে নিয়ে এসছেন। তোমার চাহনিতে প্রেম, তোমার কথাতে প্রেম, তোমার হাসিতে প্রেম। তুমি তো রসিক নাগর। তোমার প্রেমে এই গ্রাম
একদিন বৃন্দাবন হয়ে উঠবে। ওরে বৃন্দাবন হতে বড় শ্রীপাঠুদা গ্রাম, যথা দিবানিশি শুনি শুনি দীনবন্ধু নাম। ওরে বৃন্দাবন হতে বড় শ্রীপাঠুদা গ্রাম। আমার চরণ চাঁদে নামের জুড়ে দুঃখী তাপি পাপিতরে। কি বা আমি ভুল বললাম? আপনাকে আমি ঠিক চিনেছি গুরুদেব। আপনি নিজেকে যতই লুকিয়ে রাখুন, আপনাকে চিনতে আমি ভুল করি। ভগবান শ্রী দীনদয়াল আপনার মধ্যেই বিরাজ করছে। আমার গুরু শ্রী চরণপালের টানে সব জাতের সব ধর্মের মানুষ একদিন ছুটে আসবে এই বৃত্তি হোতাটা। আমার নাম কবির কবিদাস, এই দেশে দেশে বেড়াচ্ছি করে রোজগার। আমার নাম কবির কবিদাস, এই দেশে দেশে বেড়াচ্ছি করে রোজগার। কি ব্যাপার গোসাই, ঘরে বুঝি আর মন টিকছে না? হাসছো যে, বুঝেছি আবার ঘর ছেড়ে কোথাও যাওয়ার জন্যে মন উড়ু উড়ু করছে, ঠিক কিনা বলো? আবার হাসে না গোসাই, তোমার ওই হাসিতে আমি আর ভুলছি না। তোমাকে বলতেই হবে, বলো আমি ঠিক বলেছি কিনা? তুমি আমার সহধর্মিনী, আমার অর্ধাঙ্গিনী গো। তুমি কও, তুমি সারা আমি মনের কথা কারে কই? তুমি ঠিকই ধরেছ, মন আমার বসে নাই গো, বসে নাই। কতদিন হইল কোথাও যাওয়া হয় নাই, তাই এবার ভাবছি গুরুর নাম প্রচারে মানুষের কানে পৌঁছায় দেবার জন্যে আমি পাড়ি দেব পদ্মার পারে। তুমি পদ্মার পাড়ে যাবে? আচ্ছা যাও। তোমার মুখ দেখেই বুঝতে পারছি এ তোমার মনের কথা নয়। আমি পদ্মার পাড়ে যাই, তোমার মনে সায় নাই। বলো ঠিক বলছি কিনা? কি হলো, তুমি কিছু বলছো না যে? তুমি না চাইলে থাক, তোমায় ছেড়ে আমি কোথাও যাব না।
এবার তাহলে হাসো। বলছি তো আমি কোথাও যাব না, কেন যাবে না? তুমি চাও না বলে। সে কি, তোমার ইচ্ছা যাবার আর আমি না করব? না না গোসাই, তুমি যাও। গুরুর কথা মানুষের জানাতে যাবে, এ তো বড় পুণ্যের কাজ। তুমি যাও গোসাই, যাও। চরণ ভক্ত কুবীর। মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? সুখ দুঃখ ভালোবাসা দেব আমি যারে। মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? একা একা এ জীবনে চলা ভীষণ দায়, কিছুতে মন রয় না ঘরে, কি করি উপায়? একা একা এ জীবনে চলা ভীষণ দায়, কিছুতে মন রয় না ঘরে, কি করি উপায়? বন্ধু আমার কোথায় থাকে কোন সাগরের পারে? সুখ দুঃখ ভালোবাসা দেব আমি যারে। মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? বুকে প্রেমের আগুন জ্বলে, হারিয়ে গেছে সুখ। প্রাণের বন্ধু পেলে কাছে ভরবে আমার বুক। বুকে প্রেমের আগুন জ্বলে, হারিয়ে গেছে সুখ। প্রাণের বন্ধু পেলে কাছে ভরবে আমার বুক। বন্ধু বোধহয় আসবে ঘরে ফুলের গন্ধদারে। সুখ দুঃখ ভালোবাসা দেব আমি যারে। মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? মনের মানুষ কোথায় আছে কে বলিতে পারে? অপূর্ব অপূর্ব কৃষ্ণময়িনী, সত্যিই তুমি গানের রানী। এই নাও,
তোমার গানের পুরস্কার। কি হলো বাবু মশাই, আমার গান বুঝি আপনাকে তেমন খুশি করতে পারেনি? তোমার গান আসর মাতাতে পারে, শরীর মনকে চনমনে করতে পারে, কিন্তু হৃদয় স্পর্শ করতে পারে না। তাই বুঝি? তা কার গান বাবু মশাইয়ের হৃদয়ে প্রবেশ করেছে শুনি? এক বাউলের গান। আহা, অমন গান আমি জীবনে শুনিনি। ডুবু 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 রূপ সাগরে আমার মন, ডুবু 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 রূপ সাগরে আমার মন। মনের মধ্যে গেঁথে আছে ওই গান। আচ্ছা, তুমি অমন গান গাইতে পারো না কৃষ্ণমোহিনী? থামুন বাবু মশাই, অনেকক্ষণ ধরে আপনার অপমান সহ্য করছি, আর নয়। কোথাকার কোন বাউলের সঙ্গে আপনি আমার কৃষ্ণমোহিনীর তুলনা করছেন? এই সবার মাঝে আমি প্রতিজ্ঞা করছি, গানে আমাকে যে হারাতে পারবে আমি তার দাসী হয়ে থাকব। আজীবন আজীবন আমি তার দাসত্ব করব।
সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি নে রে রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি নে রে প্রেম রত্নধন, পাবি নে রে প্রেম রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। আহা, বড় গোসাই কি গান বেঁধেছে গো ঠাকুর! সত্যি মাঝি তাঁতি মোল্লার সবার মুখে মুখে যেই গান, ডুব ডুব রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। আমি তো বুঝলাম দাদু ভাই, কিন্তু আমার নাত বউকে তো দেখছি না। তাকে কোথায় রেখে এলি বলতো? সে তো আসেনি। কেন? আরে তোমার ভাই গোবর্ধন পাল, সে তো তাকে ছাড়েনি। ছাড়িনি? তুই কেমন মানুষের ফুলি? তুই বউকে ওখানে ফেলে আসলি, আর আমরা দুটো মানুষ যে পথ চেয়ে বসে আছি সে কথা ভাবলি? আমি সবার কথা ভাববো, তাই না? তাই তো? আমার কথা কে ভাবে বলো? এই দেখো, এই যেমন তোমার চরণ আর তার ভাই গোবর্ধন, এই দুই ভাই না সমান। ও হাসছো? আমার দুঃখ দেখে তোমার হাসি পাচ্ছে, বুঝেছি। কি বুঝলি? নাতি কোথায় ভেসে গেল খোঁজ রাখে না কেউ, নাতির থেকে আপন হলো সুন্দরী নাত বউ। হাসছো? তাহলে হেসেই যাও, এই আমি চললাম। আরে শোন শোন শোন, এরকম এত রাগ করিস কেন বলতো দাদু ভাই? আরে বাবা, তোর শরীরে তো আমারই রক্ত বইছে, তুই তো আমার প্রাণের ধন। হ্যাঁ, কিন্তু দেখ, যে মেয়ে তার বাবা মাকে ছেড়ে চলে এসছে, তাকে যদি স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে না নি, তাহলে কোন আনন্দে সে বেঁচে থাকবে বলতো? শোন, তুই এক কাজ কর, তুই কাল দোগাছিয়ায় গিয়ে আমার নাত বউকে নিয়ে আয়। বলছো? হ্যাঁ, ঠিক আছে, আমি কালই দুগাছায় গিয়ে তোমার নাত বউকে নিয়ে আসবো। ঠিক আছে, আমি আসি তাহলে। হ্যাঁ। ডুব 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 রূপ সাগরে আমার মন। কৃষ্ণমনের সঙ্গে টক্কর দেওয়া বাউল বুঝবে কত ধানে কত চাল। রাজাবাবু, এইবার আপনি অনুমতি দিলে গানের লড়াইটা শুরু হতে পারে। শুরু হোক। কৃষ্ণ আমার বৃন্দাবনে প্রেম শিরোমণি।
পদ্মাপাড়ে ঘর, আমি কৃষ্ণ মোহিনী। কোথায় তোমার বাস গোসাই, কে তোমার গুরু? সব পরিচয় জানার পরে লড়াই হবে শুরু। আহা, সব পরিচয় জানার পরে লড়াই হবে শুরু। গুরু আমার চরণ পাল, অন্তর্যামী তিনি, তার চরণে জানাই প্রণাম কবির গোসাই আমি। জন্ম আমার মায়ের কোলে নদের নদিয়ায়, জোলার কর্ম করে বেড়াই বৃত্তি হুদায়। জনম আমার ধন্য হলো এই আসরে, কৃষ্ণ মোহিনীকে পেলাম গানের বাসরে। বাহ, বেশ ভালো ভণিতা জানো দেখছি গোসাই। ক্ষমা করবে রাই, তুমি গানের রানী আর কোথায় আমি? না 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 ও সব কথায়, না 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 ও সব কথায় কাজ নেই, বলো কবির গোসাই। নদিয়াতে জন্ম কেন নিল যে নিমাই? না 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 ও সব কথায়, না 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 ও সব কথায় কাজ নেই, বলো কবির গোসাই। নদিয়াতে জন্ম কেন নিল যে নিমাই? কলিযুগে নিমাইয়ের কি বা প্রয়োজন? কলিযুগে নিমাইয়ের কি বা প্রয়োজন? সবার সামনে বলো দেখি, জানুক মানুষজন। জানতে যখন চাইলে তুমি কৃষ্ণ মোহিনী, সবার সামনে বলছি আমি সেই কাহিনী। কৃষ্ণ কৃষ্ণ বলে রাধা কেন কেঁদে মরে, কেন তাকে পেতে চায় সদাই অন্তরে। রাধা প্রেম জানতে মনে কানু রাধা হয়ে, রাধা প্রেম জানতে মনে কানু রাধা হয়ে, জন্ম নিল প্রেমের কৃষ্ণ সূচি মাতার ঘরে। তাই একই অঙ্গে দুই রূপ, নিমাইয়ের স্বরূপ, জ্বলছে আজ ঘরে ঘরে সে প্রেমের ধূপ। চমৎকার, একই অঙ্গে দুই রূপ, নিমাইয়ের স্বরূপ। বাহ, চমৎকার। সাঙ্গ পাঙ্গ নিয়ে আসরে এসেছো দেখছি। গোসাই, তুমি তো মোটেও সরল নয়, আসলে সুচতুর। কৃষ্ণ মোহিনীকে হেয় করবে বলে মোসাহেব জুটিয়েছো প্রচুর। তুমি যাতে যোগী কামে তাতি, তাই তো ছিল ভালো। তুমি যাতে যোগী কামে তাতি, তাই তো ছিল ভালো। ভেক ধরে গোসাই সাজার কি দরকার ছিল? ছি কৃষ্ণ মোহিনী, এসব কথা তুমি বলতে পারলে? তুমি বিখ্যাত গায়িকা, কত নাম ডাক তোমার। সমাজের গুণীজনেরা তোমায় মাথায় করে রাখে, এমন কথা তুমি বলবে আমি তা আশা করতে পারিনি। জন্মসূত্রে
কেউ বা যোগী, কেউ বা ব্রাহ্মণ। মানুষ হওয়া সহজ কথা নয়। মান আর হুঁশ যার আছে সেই তো মানুষ। মানুষের কোনো জাত নাই, মানুষের কোনো ধর্ম নাই, প্রভেদ নাই রাম রহিমে। তাই তো হিন্দু জপে রাধা কৃষ্ণ, মুসলমান আল্লাহ রে। তাই কবির গোসাই বলে, হিন্দু আর মুসলমানে, আরে হিন্দু আর মুসলমানে ভেদ কিছু নাই রে। কৃষ্ণ আল্লাহ মিলে মিশে থাকেন সবার অন্তরে। হায় কৃষ্ণ আল্লাহ মিলে মিশে থাকেন সবার অন্তরে। আহ, অপূর্ব, অপূর্ব! কি গান শোনালে গোসাই! হিন্দু আর মুসলমানে ভেদ কিছু নাই রে। কৃষ্ণ আল্লাহ মিলে মিশে আছেন সবার অন্তরে। অপূর্ব! আজকের এই গানের লড়াইয়ে তুমি জয়ী হলে। তুমি এই জয়মাল্য তোমার প্রাপ্য। গোসাই, জয় কুবীর গোসাইয়ের জয়, জয় কুবীর গোসাইয়ের জয়, জয় কুবীর গোসাইয়ের জয়, জয় কুবীর গোসাইয়ের জয়। না, তোমরা আমার জয়ধ্বনি করো না। আমার এই জয়ের প্রাপ্য আমার গুরু শ্রী চরণপালের। কৃষ্ণমোহিনী আর কবির গোসাইয়ের গানের লড়াইয়ে জয়ী হয়েছে কবির গোসাই। হেরে গেছে কৃষ্ণমোহিনী। গানের শর্ত অনুযায়ী কৃষ্ণমোহিনীকে আজীবন কবির গোসাইয়ের দাসী হয়ে থাকতে হবে। না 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 না, এই হতে পারে না। ঘরে আমার সহধর্মিণী আছে, কৃষ্ণমোহীকে নিয়ে আমি করব কি? আমার খুব অহংকার ছিল। গানে আমাকে কেউ হারাতে পারবে না, তাই প্রতিজ্ঞা করেছিলাম আমাকে যে গানে হারাতে পারবে আমি আজীবন তার দাসী হয়ে থাকবো। তুমি আমার সেই অহংকার চূর্ণ করেছো গোসাই। আজ থেকে আমি তোমার দাসী। না না, এ সম্ভব না। না না, তুমি আমার দাসী না। তোমায় আমি মুক্তি দিলাম কৃষ্ণমোহিনী। কিন্তু আমি তো মুক্তি চাই না গোসাই। যে প্রেমের বাঁধনে তুমি আমায় বেঁধেছ তার থেকে আমি মুক্তি চাই না। আমার কথা শোনো গোসাই, তোমার সহধর্মিণী ভগবতী চিরকাল তোমার সহধর্মিণী হয়ে থাকবে, আর আমি এই কৃষ্ণমোহিনী চিরকাল তোমার শুধু সাধন সঙ্গিনী হয়ে থাকবো। বংশীধারী শ্রীকৃষ্ণের রুক্মিণীর পাশে যদি সত্যভামা থাকতে পারে, তাহলে চরণ ভক্ত কবির গোসাইয়ের সহধর্মিণীর পাশে কৃষ্ণমোহিনী কেন থাকতে পারবে না? তোমার বাঁ পাশে থাকবে তোমার সহধর্মিণী ভগবতী, আর ডান পাশে
আমি থাকবো তোমার সাধন সঙ্গিনী কৃষ্ণমোহিনী। বলো গোসাই, এতে দোষের কোথায়? এসবের জন্য আমি দায়ী গোসাই। কলকাতা যাবার পথে তোমার গলায় মধুমাখা গানটা যদি না শুনতাম, তাহলে এসবের কিছুই ঘটতো না। আমি হাত জোর করে মিনতি করছি গোসাই, কৃষ্ণমোহিনীকে তুমি দূরে ঠেলে দিও না। এসবের জন্য আমি দায়ী গোসাই। কলকাতা যাবার পথে তোমার গলায়, ঠিক বলেছ মাঝি ভাই, আহ, কি কণ্ঠস্বর, কি উদাত্ত গলা! ওর গান আমায় পাগল করে দিয়েছে মাঝি ভাই। মাঝি ভাই, একটু নৌকাখান পাড়ে ভিড়াও না, আমি একটু কবির গোসাইয়ের গান শুনি প্রাণ ভরে। অমনে সামনে ঠাঁই দেবেন না কর্তা। কবির গুসাইয়ের গানে জাদু আছে। কবির গুসাইয়ের গান শুনতে গেলি আজকে আর কলকাতায় পৌঁছাতে পারবেন না। এখন চলেন, ফেরার পথে শুনবেন। মধুমাখা গানটা যদি না শুনতাম, তাহলে এসবের কিছুই ঘটতো না। আমি হাত জোর করে মিনতি করছি গোসাই, কৃষ্ণমোহিনীকে তুমি দূরে ঠেলে দিও না। জয় কুমির গোসাইয়ের জয়, জয় কুমির গোসাইয়ের জয়, জয় কুমির গোসাইয়ের জয়, জয় কুমির গোসাইয়ের জয়।
কে তো ভবের কান্ডারি, কোথায় যে তার বাড়ি, মনের মাঝে পাবি রে তার ঠিকানা খুঁজে, অন্তরে দেখ চুপটি বুঝে দাঁড়িয়ে বংশীধারী, অন্তরে দেখ চুপটি বুঝে দাঁড়িয়ে বংশীধারী। গোসাইবো, এই যে গোসাইবো, নাও মোচাখানা ধরো দেখি। একটু কষ্ট করবে ভাই, যাও মোচাটা দাওয়ায় রেখে এসো। গোসাইবো, বেলা তো অনেক হয়েছে, এখনো উনুনে হাড়ি চড়াওনি। চড়াবো চড়াবো, ভাতে ভাত করবো, এত তারা কিসে? এ ভারী অন্যায় গোসাইবো, গোসাই বাড়িতে নেই বলে রোজ রোজ ভাতে ভাত করবে, এটা কিন্তু ঠিক নয়। তারপর কিছু হয়ে গেলে কে দেখবে শুনি? কেন, তোমরা তো আছো, আমার কিছু হলে তোমরা কি মুখ ফিরিয়ে থাকতে পারবে বলো? কি যে বলো না গোসাইবো, তা কখনো হয়? আমরা একই জায়গায় থাকি, তোমার সুখ দুঃখে আমি ছুটে আসবো, আমার সুখ দুঃখে তুমি ছুটে আসবে, এটাই তো নিয়ম। গোসাইবো, ও গোসাইবো, কি হয়েছে গো দিদি? এত হন্তদন্ত হয়ে কোথা থেকে এলে? সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ? কার সর্বনাশ হলো? কার আবার? তোমার, তোমার কপাল পড়েছে গো দিদি। আমার কপাল পড়েছে? কি সব বলছো গো দিদি? আমি তো কিছু বুঝতে পারছি না। নদীর ঘাটে যা দেখে এলাম তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। তুমি কেন এত ধানাই ফানাই করছো লতা দিদি? যা বলতে এসেছো সোজাসুজি বলেই ফেলো না। আমি তো তোমাকে কিছু বলিনি ভাই, কেন তুমি আমার পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে আসছো? তোমার সাথে ঝগড়া করতে আমার বউ এই গেছে, এ গায়ে সবাই জানে তুমি কেমন লোক। দেখলে, তোমাকে আপন ভেবে একটা কথা বলতে এলাম, আর ওই মেয়েটা আমাকে পেয়ে যা খুশি তাই বলে গেল। এই জন্যই বলি, গায়ে পড়ে কারোর উপকার করতে নেই। তুমি ওর কথা কিছু মনে করো না দিদি, তুমি যা বলতে এসেছিলে বলো। কথাটা তোমাকে বলতে বুকটা আমার ফেটে যাচ্ছে গো দিদি। গোসাইকে তো আমি কতদিন ধরে চিনি, তারও যে এই দোষ হয়েছে কে জানতো। কি করেছে, কি করেছে আমার গোসাই? বলো দিদি বলো, চুপ করে থেকো না, বলো। তোমার গোসাই মেয়ে মানুষ জুটিয়েছে গো। নদীতে জল আনতে গিয়েছিলাম, দেখলাম তোমার গোসাই এক সুন্দরী মেয়ে মানুষকে নিয়ে নৌকো থেকে নামলো। তাই দেখেই তো ছুটে এলাম তোমাকে খবরটা জানাবো বলে। কেঁদো না বউ, কেঁদো না। গোসাই তোমার, তুমি তোমার অধিকার কেন ছাড়বে? ওই মেয়ে মানুষটা ঘরে ঢুকতে গেলে তাকে ঝাঁটা মেরে তাড়াবে। কেঁদো না। সাধন ভজন করো যাই, মানুষের বড় নাই। আল্লাহ কৃষ্ণ বৌদ্ধ খ্রিস্ট এক তারাতে স্থির, শুনিয়ে গেলেন গানে গানে চরণ ভক্ত